সবাইকে বংশাই নিউজের পক্ষ থেকে গুড মর্নিং, শুভ সকাল। আমরা এখন নিউ ইয়র্কের কুইন্সবোরোর জামাইকা এলাকায় রয়েছি। এটা একটি আবাসিক এলাকা। শুক্র শনি দুদিন স্নো স্টর্মের পর জামাইকার এলাকার পরিস্থিতি আমরা লক্ষ্য করছি, আমরা দেখছি সব জায়গায় স্নোর বরফের স্তর। সকল বাসাবাড়ির সামনে স্নো পরিষ্কার করা হয়েছে। স্থানে স্থানে স্নো জমাট বেঁধে আছে। এই বরফের মধ্যেই মানুষের বসবাস। যে রাস্তা দিয়ে আমরা হাঁটছি, ফুটপাথ দিয়ে, পাশে মেইন রাস্তা। এটা জামাইকার সিডার ক্রফট রোড। আবাসিক এলাকা, প্রাইভেট হাউস, অ্যাপার্টমেন্ট। সিডার ক্রফট মেইন রাস্তার পাশেই ফুটপাথ। শুধুমাত্র বাসার সামনে পরিষ্কার করা হয়েছে, মানুষজন যাতে হেঁটে চলাচল করতে পারে। এখানকার যে নিয়ম কানুন, তাতে বলা হয় যে যার যার বাসার সামনে সেই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যদি এখানে বরফ জমে থাকে এবং বরফটা যদি আইস হয়ে যায় এবং কেউ যদি আহত হন বা পড়ে যান, ব্যথা পান, তার জন্যে আইন আদালত পর্যন্ত হতে পারে। যে কারণে বরফ পড়ার পরে সবাই যার যার বাসার সামনে রাস্তা পরিষ্কার করেছেন, লোক চলাচলের জন্য সুবিধা করে দিয়েছেন। থেমে নেই নিউ ইয়র্কের জীবনযাত্রা। শুধু নিউ ইয়র্ক না, নিউ জার্সি, কানেটিকাট, ট্রাই স্টেট সহ আশেপাশে বেশ কয়েকটি রাজ্যে বরফ, প্রচণ্ড বরফ পড়ে। মানুষজন ঠান্ডায় গরম কাপড় পরে, টুপি পরে যার যার কাজে যাচ্ছে, প্রয়োজনীয় জায়গায় যাচ্ছে। জামাইকার সিডার ক্রফট রোড আর হোমল্যান্ডের কর্নারে আমরা এখন রয়েছি। বিশাল অ্যাপার্টমেন্ট বিল্ডিংটার চারপাশে বরফে আচ্ছাদিত সাদা শুভ্র বরফ। সাদা শুভ্র বরফে ঢাকা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের চারিপাশ। হোমল্যান্ড স্ট্রিট অ্যান্ড সিডার ক্রফট স্ট্রিটের কর্নার, বরফে আচ্ছাদিত রাস্তাঘাট এবং প্রধান মেইন সড়কগুলো লবণ ছিটিয়ে পরিষ্কার রাখা হয়েছে। গাড়ি চলাচল করছে স্বাভাবিকভাবেই।
গার্বেজের স্তূপ আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা রয়েছি জামাইকার প্রাণকেন্দ্র হিলসাইড এভিনিউ অ্যান্ড 169 স্ট্রিটের কর্নারে, বাংলাদেশিদের এলাকা হিসেবে পরিচিত। থেমে নেই মানুষের জীবনযাত্রা, গাড়ি চলছে, মানুষ হাঁটছে, কাজে যাচ্ছে, দোকানপাট খোলা, চারিদিকে বরফ, সাদা শুভ্র বরফ। এটা একটা খাবারের দোকান। জামাইকার বলা যায় প্রাণকেন্দ্র। স্যানিটেশনের গাড়ি, হিলসাইড এভিনিউ অ্যান্ড 169 স্ট্রিট। এই এলাকার 80% বাংলাদেশি, ব্যবসা বাণিজ্য, বাংলাদেশিদের বসবাস। হিলসাইড এভিনিউ তো আমরা দেখতে পাচ্ছি এখানে কোভিড টেস্টিংয়ের সেন্টার বসানো হয়েছে। সব কিছুই চলছে এই ঠান্ডার মধ্যেও, গাড়ি চলছে, মানুষজন হাসছে। হিলসাইড এভিনিউ 169 স্ট্রিট অ্যান্ড হিলসাইড এভিনিউর কর্নার। আমরা দেখতে পাচ্ছি 169 হিলসাইড এভিনিউর সাবওয়ে। খুব একটা লোক চলাচল করছে না সাবওয়ে, ঠান্ডার মধ্যে মানুষজনের কম, প্রয়োজন ছাড়া মানুষ যাচ্ছে না। /169 স্ট্রিট। বরফের স্তূপ। লাইভ নাকি? এই সাদুর ভাই কি লাইভে আছেন? বরফের মধ্যে দোকানপাট খোলা, মানুষজন চলছে, গাড়ি চলছে। বরফের মধ্যে পা পিচ্ছিল হয়ে যেতে পারে, মানুষ এর মধ্যেই চলছে। কুইন্সের জামাইকা এলাকার আবাসিক এলাকা। গার্বেজের স্তূপ, থেমে নেই জীবনযাত্রা।
কেউ কেউ এখনো পরিষ্কার করছেন স্নো। জামাইকার আবাসিক এলাকা 89 Avenue and 168 Street. 169 Street and 89 Avenue corner. দর্শক আজ এই পর্যন্ত। এখন পরবর্তীতে আমরা পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করব। কেমন চলছে নিউ ইয়র্কের জীবনযাত্রা তার একটি অংশ আমরা দেখানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ।